বন্ধুরা, আপনিও যদি হন আমার মতন একজন ইউটিউবার আর ইউটিউবে ভিডিও আপলোড করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি। আমরা অনেকেই অনেক ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেখেছি, সেই চ্যানেলগুলোতে সুন্দর সুন্দর ছোট ছোট সাউন্ড ইফেক্ট ব্যবহার করা হয়, এবং যেগুলো দেখার পর আমাদেরও মনে হয় যদি আমরাও সেই সমস্ত সাউন্ড ইফেক্টসগুলোকে ডাউনলোড করে আমাদের ভিডিওতে দিতে পারতাম, তাহলে হয়তো খুবই ভালো হতো। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো সেই সমস্ত বন্ধুবান্ধবীদের জন্য, যে সমস্ত বন্ধুবান্ধবীরা ইউটিউব চ্যানেল খুলেছে এবং নিজেদের ভিডিওতে ফ্রি সাউন্ড ইফেক্ট দিতে চাইছে, মানে যে সমস্ত সাউন্ড ইফেক্টস কোনো ভিডিওতে দিলে কোনো রকমের কপিরাইট আসবে না, সেই সম্বন্ধে আজকে এই ভিডিওতে আমি কথা বলবো। এই ভিডিওতে আমি শেখাবো কীভাবে কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টস ডাউনলোড করা যাবে, এবং ডাউনলোড করার পরে সেগুলোকে নিজেদের ভিডিওতে ইউজ করা যাবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা শুরু করা যাক। কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টস ডাউনলোড করার জন্য সবার আগে আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারকে ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারকে ওপেন করলাম, করার পরে এখানে সার্চ করতে হবে অডিও লাইব্রেরি। তো আমি অডিও লাইব্রেরিকে সার্চ করছি। সার্চ করার পর অবশ্যই মনে রাখবে সবসময় এটাকে, মানে গুগল ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ মোডে রাখতে হবে। তো এখানে যে তিনটে ডট লাইন রয়েছে সেখানে গিয়ে সেখানে আমি ক্লিক করলাম। করার পর এখানে ডেস্কটপ সাইট বলে যে অপশান রয়েছে সেই বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে এখানে যে অপশানটা রয়েছে অডিও লাইব্রেরি ইউটিউব বলে, তো সেখানে আমি ক্লিক করে দিলাম। সবসময় এটা মনে রাখবে, যখনই তোমরা অডিও লাইব্রেরি বলে সার্চ করবে অবশ্যই মনে রাখবে তার আগে কিন্তু তোমাদের চ্যানেলকে কিন্তু লগ ইন হওয়া চাই, ঠিক আছে? তো এখানে চলে আসলো দুটো অপশান, একটা হচ্ছে ফ্রি মিউজিক, একটা হচ্ছে সাউন্ড ইফেক্টস। তো এর আগে আমি একবার শিখিয়েছিলাম ফ্রি মিউজিক কীভাবে ডাউনলোড করবে, তো আজকে আমরা শেখাবো সাউন্ড ইফেক্টস। তো সাউন্ড ইফেক্টস আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো ছোটো ছোটো সাউন্ড ইফেক্টস চলে এসছে, ঠিক আছে? কোনটা আছে 0.03, 0.00, 0.17, এরকম নানা রকমের চলে এসছে কিন্তু সাউন্ড ইফেক্টস। তো আর এখান থেকে তোমরা ক্যাটাগরি চেঞ্জ করতে পারো, মানে কীরকম তোমরা সাউন্ড ইফেক্টস চাইছো। তো ক্যাটাগরিতে ক্লিক করলে অ্যালার্মস আছে, অ্যাম্বিয়েন্সেস আছে, অ্যানিমালস আছে, কার্টুন আছে, ক্রাউড আছে। তো আমি কার্টুনে ক্লিক করলাম। যারা কার্টুন ভিডিও করো বা কমেডি ভিডিও করো তারা এখান থেকে অবশ্যই সাউন্ড ইফেক্ট নিতে পারো ছোটো ছোটো। আর এই সাউন্ড ইফেক্টসগুলো কিন্তু ডাউনলোড করে আমাদের ভিডিওতে দিলে কোনোদিন কোনো রকমের কপিরাইট আসবে না। দেখা গেলো এই সাউন্ড ইফেক্টটাকে আমি ডাউনলোড করব। তো এখানে গেলাম, সরে গেলাম, গিয়ে এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে এই দেখো ডাউনলোডিং দেখাচ্ছে, কার্টুনি বাউন্স টু সেলিং। তো এটা আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা অ্যারো চিহ্নতে ক্লিক করলে কিন্তু সেটা ডাউনলোড হয়ে যাবে। আর তোমরা চাইলে মিউজিকটাকে আগে থেকে শুনতেও পারো। তো এইখানে প্লে বাটন বলে যেটা রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু তোমরা এটাকে শুনতে পারো। যেহেতু আমার হেডফোন লাগানো রয়েছে তাই শোনা যাচ্ছে না। তো তোমরা এখানে কিন্তু ক্লিক করে কিন্তু মিউজিকটাকে শুনতে পারো। মিউজিকটা শোনার পর মিউজিকটা পছন্দ হলে তারপরে কিন্তু ডাউনলোড করতে পারো। আর এগুলো আমাদের ভিডিওতে দিলে কিন্তু কোনোদিন কোনো রকমের কপিরাইট আসবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আর সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।